আমার কাছে ছোট বাচ্চা বসে আছে যার খুব অসুবিধা ছিল, নাক দিয়ে নিঃশ্বাস পেত না। তো ঘুমানোর সময় নাক ডাকতো, ঘোর ঘোর আওয়াজ হতো, নিঃশ্বাস একদম বন্ধ হয়ে যেত অনেক সময়। অপারেশন হয়ে গেছে, নাহি দেখুন এসছে আমার কাছে, খুবই ভালো আছে, নাক দিয়ে নিঃশ্বাসও পাচ্ছে। তুমি মা নাক দিয়ে নিঃশ্বাস পাচ্ছ? হ্যাঁ, খুবই ভালো আছো? আগে থেকে ভালো লাগছে? কোনো কষ্ট হয়নি তো তোমার? খুব ভালো নেই, আর খুব সুন্দর নিঃশ্বাস পাচ্ছে, আমি খুব খুশি। তুমি আরো ভালো থাকো, যেটা তুমি সব কিছু খেতে পারো যেটা ইচ্ছে। হ্যাঁ, কোনো সমস্যা নেই। আর যেটা বললাম, সব কিছুর মধ্যে আইসক্রিম কিন্তু হবে না, কিন্তু